শুধু আশপাশে বসতে শুধু আমি আচারগুলো নিয়ে দৌড় মারি। আজকে আচারগুলো খুব মজা করে খাবো গাইস। চটপট লাইক করে দিন, দেখি তো কেউ আসে নাকি না নেই। সেই ইয়াম্মি ওয়াশাপ গাইস, আচারগুলো এত স্বাদ কেন? আরে এটা কি? আরে এটা মনে হচ্ছে আচারের ঝোল, ভালো করে দেখি তো। আরে হ্যাঁ, এটা তো আচারের ঝোলই, তার মানে ইয়াম্মি। এত স্বাদ কেন? দাঁড়া আচার খান, আমি আমার গাবলা নিয়ে আসতেছি তোকে ধরতে। তোকে আজকে ধরে খুব শিক্ষা দেবো। এত স্বাদ গাইস, চটপট লাইক করে দেন। চুরি করা জিনিস সেই স্বাদ। তারা আসতেছি। আমার আসছে দেখে তো শালা আচার খান এখানে আছে কিনা। না, এখানেও তো নেই। এখানে দেখে তো। আরে আচার খান তো এখানে। শালা আচার খান তো এখানে বসে থেকে মজা করে আচার খাচ্ছিস। তোকে আজকে আমি এমন শিক্ষা দেব।